এই ভিডিওটা আমি স্পেশালি আমার একটা ছোট্ট স্টুডেন্টের জন্য বর্ধমানে থাকে। তার জন্য আমি এই ভিডিওটা করলাম। প্রতিদিন সকাল এবং বিকেল ৫ বার ৫ বার করছিস তো? লাইভে আসছি। অ্যানাউন্সমেন্ট করে দিয়েছি আমি। খুব তাড়াতাড়ি আসছি শনিবার বা রবিবার। আমি আপনাদের প্রশ্ন কমেন্ট করবেন আপনারা লাইভে এসে আমি সেই প্রশ্নের উত্তর নিয়ে কিছু বলব। ১ ঘন্টা। ঠিক আছে? প্রত্যেকের প্রশ্নের উত্তর দেব। আজকে বিশেষ একটা প্রাণায়াম সম্পর্কে বলব। হঠাৎ করে আপনি দেখলেন যে আপনি কানে শব্দ একটা শোঁ, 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 শোঁ করে আওয়াজ আসছে আপনার। বা আপনি কানে একটু কম শুনতে শুরু করেছেন। বয়স বাড়ার সাথে, সাথে যেগুলো হয়। বা সর্বক্ষণই কানের মধ্যে একটা অস্বস্তি, ব্যথা, ব্যথা ভাব। কেউ ডাকছে ১ বার ২ বার ১ম আমি ভাবছেন যে হয়তো ওটা কোনো ব্যাপার না। আস্তে, আস্তে দেখছেন যে সত্যি করেই আপনাকে একটু উচ্চস্বরে ডাকতে হচ্ছে তবেই আপনি শুনতে পাচ্ছেন। অথবা কানের মধ্যে উম আওয়াজ অনবরত হয়ে যাচ্ছে। আপনি বুঝতে পারছেন আপনি কি সমস্যার মধ্যে আছেন? যার হয় একমাত্র সেই বোঝে। বীভৎস বাজে একটা পরিস্থিতি। আর এই যে ভোঁ, ভোঁ শব্দ এই যে এইগুলো হওয়া এটাকে বলা হয় টিনিটাস রোগ। টিনিটাস মারাত্মক বাজে রোগ। আপনার জীবন দুর্বিষহ করে তুলবে। আমি আজকে একটা প্রাণায়াম দেখাবো। নাম কর্ণ রোগান্তক প্রাণায়াম। কর্ণ মানে কান, রোগ মানে রোগ, অন্তক প্রাণায়াম মানে রোগের বিনাশ করা প্রাণায়াম। কর্ণ রোগান্তক প্রাণায়াম। এই প্রাণায়ামটা আপনি নিয়ম করে যদি করতে পারেন, আমি ১০০% নিশ্চিত যে আপনি কানের যেকোনো সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। অনেকে পেয়েছেন। স্বনামধন্য কিছু ব্যক্তিত্ব আমার এই ভিডিও দেখে উপকার পেয়েছেন এবং আমাকে তারা জানিয়েছেন। কর্ণরোগান্তক প্রাণায়ামের সাথে আপনাকে আরেকটা প্রাণায়াম যোগ করতে হবে সেটা আমি পরে বলছি। আগে কি করবেন দেখুন। দেখুন আমরা যখন শ্বাস নিই আর শ্বাস ছাড়ি তাহলে কোথা দিয়ে শ্বাস নিই, কোথা দিয়ে শ্বাস ছাড়ি? নাক দিয়ে বা মুখ দিয়ে। নাক আর মুখ দিয়ে শ্বাস নিই আর ছাড়ি। আপনি নাক দিয়ে শ্বাস নেবেন, লম্বা শ্বাস নেবেন। দিয়ে নাকটা না বন্ধ করে দেবেন, সাথে, সাথে মুখটাও বন্ধ করে দেবেন। তাহলে এবার যে শ্বাসটা নিয়েছেন সেটা বের করবেন কি করে? মুখটা জোর করে ফুলিয়ে দেবেন। ফুলাবেন, কান দিয়ে ওই শ্বাসটা বেরোনোর চেষ্টা করবে। কিন্তু বেরোবে না। নাকটা চেপে ধরে রাখবেন। কিছুক্ষণ পরে ছেড়ে দেবেন। কানের মধ্যে তালা লেগে যায় না? কানে তালা? সেরকম কিন্তু ভাব হবে। ওটা হতেই হবে। তবেই আপনার কান ঠিক হবে। দেখুন, নাক দিয়ে লম্বা শ্বাস যখন ছাড়বেন নাক আর মুখ দিয়ে ছেড়ে দেবেন। শ্বাস নেবেন নাক দিয়ে, শ্বাসটা হোল্ড করবেন, নাকটা চেপে ধরবেন, গালটা ফুলিয়ে চেষ্টা করবেন কান দিয়ে হাওয়াটা বার করতে। কানে তালা লেগে যাবে, দ্যাটস ইট। এটাই কর্ণরোগান্তক প্রাণায়াম। ৫ থেকে ১০ বার প্রতিদিন করবেন। দেখুন, হিয়ারিং এইড হঠাৎ নিয়েছেন, এই প্রাণায়ামটা করে দেখুন। আমার মনে হয় হিয়ারিং এইড আপনার লাগবে না যদি আপনি ঠিকঠাক প্রকৃতভাবে আপনি এই প্রাণায়ামটা করতে পারেন। সাইড ভিউতে দেখুন। অনেক সময় কানে পিঁপড়ে ঢুকে গেলে আমরা কি করি? এরকম দম বন্ধ করে মুখ ফুলিয়ে কান দিয়ে বার করার চেষ্টা করি না, পিঁপড়েটা বেরিয়েও যায়। এটাই কর্ণরোগান্তক প্রাণায়াম। আর কোনো সায়েন্স নেই, আর কিচ্ছু নেই। এটা আপনাকে কন্টিনিউ করে যেতে হবে। এটার পরে আপনি কি করবেন? সেদিনকে মাঠে এসছে একজন বলছে, "আপনার ভিডিও দেখে আমি কর্ণরোগান্তক প্রাণায়াম করেছি। উপকার পেয়েছি কিন্তু আমার একটা কান তালা লেগে গেছে, আর খুলছেই না।"
আমি তাকে তখন বললাম যে, "আপনি ভামরি প্রাণায়ামটা ভালো করে করুন, ঠিক হয়ে যাবে।" আজকে এই ভিডিও শুট করার ১০ মিনিট আগে ওখান থেকে চিল্লিয়ে বলছে, "ওয়েনেস যোগা আমি ঠিক আছি, কানে তালাও নেই, কানও ভালো।" বাস্তব কথা বললাম। আমার ভাইপো শুট করছে ভিডিওটা। ও ও ছিল, আমার সাথেই ছিল। ও শুনেছে। ভামরি প্রাণায়ামটা এরপরে করবেন। লম্বা শ্বাস নেবেন, দুটো ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে কানের ফুটো দুটো বন্ধ করে দেবেন। মৌমাছির শব্দের মতো ছেড়ে দেবেন। বারবার বলেছি আর বললাম না। উম ৫ থেকে ১০ বার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য মহাদেবের কাছে অনেক প্রার্থনা। ওম নমঃ শিবায়। ॐ नमः शिवाय